নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু অর্পিতা রায় ভ্লগ মি অ্যান্ড মাইসেলফ চ্যানেল। এখন তো পিঠেপুলি উৎসব, পৌষ পার্বণ চলছে। সবার বাড়িতেই খুব পিঠেপুলি বানানো হচ্ছে, কিন্তু কিছু মানুষ আছে দেখবেন অত যে পিঠেপুলি খাওয়ার একদম শৌখিন তা ঠিক বলা যায় না, হয়তো নিয়ম রক্ষার্থে খান। কিন্তু আমি বলবো যে একটু ভিন্ন কিছু ট্রাই করি, চলুন। এই যে দেখছেন, আমি যে কালো গুড় ব্যবহার করি, সেই একটা দলা কালো গুড় নিয়ে নিয়েছি। সেটার মধ্যে জল দিয়ে আমি মাইক্রোওয়েভে এটাকে গরম করে নিয়েছি। কেন গরম করেছি? যেন গুড়টা গলে যায়। সে আপনি কড়াইয়ের মধ্যে যদি করেন, কড়াইতে দিয়েও গলিয়ে নিতে পারেন। জাস্ট গুড়টাকে গলাবেন, কোনো পাক দিতে হবে না। এবার এটার মধ্যে আমি 50 গ্রাম বাটার দিয়ে দিয়েছি। আপনি চাইলে আরেকটু বেশিও দিতে পারেন, কিন্তু আমি ওই 50 গ্রাম বা 60 গ্রামের মতোই হবে। আমি যদিও চোখের আন্দাজে করছি। আমি ওই অর্ধেকটা কৌটো দিয়ে দিয়েছি বাটার এখানে, এবং গরম গুড়ের জলটার মধ্যেই দিয়ে দিয়েছি, কারণ বাটারটাও তাহলে গরমে গরমে গলে যাবে। একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমার গলিয়ে নেওয়ার পালা। এই দেখুন, গরম জলে পড়া মাত্র বাটারটাও গলে গেছে। বাস, আমার মোটামুটি মিষ্টিটা স্বাদ আন্দাজে আপনি একটু কম বেশি করে নেবেন। আমি ওই একটা দলা দিলেই আমার মোটামুটি বেশ কিছু বিস্কিট তৈরি হয়ে যাবে। আজকে আমি একটা বিস্কিট শেখাবো আপনাদের, হেলদি বিস্কুট। যদিও বিস্কিট কোনো দিনই হেলদি নয়, তবে হেলদি উপকরণ দিয়ে করা। বাটারটা ওটা দিতেই হবে, ওটা না দিলে সেই টেস্ট আসবে না। এইবার আমি দিলাম মৌরি, আর এবার দিলাম প্লেন যে চীনা বাদাম হয় না, সেই চীনা বাদাম আমি শুকনো কোলে ভেজে নিয়ে রেখেছি। সেইটাকে এবার আমি একটু গুঁড়িয়ে নিচ্ছি। আমার গুঁড়ো করার পদ্ধতি মিক্সিতে নয়, বাদাম আমি সবসময় এরকম বেলুন চাকি দিয়ে বেটে আমি গুঁড়ো করি। তাতে একদম গুঁড়ো গুঁড়ো হয় না। মিক্সিতে দিলে না, আপনি পালসে চালালেও ওটা একদম গুঁড়ো হয়ে যায়। যাই হোক, কিছুটা খোসা ছাড়াতে পেরেছি, কিছুটা পারিনি। আমি ওটা শুদ্ধই দিয়ে দিচ্ছি। স্রেফ ওই গুড়ের জলটার মধ্যেই দেখুন আমি একটা একটা করে উপকরণ মেশাচ্ছি। ফ্রেন্ডস, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড সাপোর্ট মি। হ্যাঁ, আর এইবার দিচ্ছি, এটাকে বলে পপড রাজগিরা। আমি খুব রাজগিরা খাই, আপনারা জানেন। হ্যাঁ, এবার সেই রাজগিরাও এখানে আমি মোটামুটি 5 মুঠ মতো নিয়ে নেব। এই যে, এই হলো মোটামুটি আমার 5 মুঠ। এবার আমি এটাকে এর সাথে মেশাবো, মিশিয়ে দিচ্ছি। আমার এমন একটা কনসিস্টেন্সি চাই যেন জিনিসটা একটা কি বলবো, গোল্লাপ নাড়ু পাকাতে পারি, এরকম আর কি একটা আমার কনসিস্টেন্সি চাই। কিন্তু সেটা না আসলে কিন্তু হবে না। এটা মিশেছে, কিন্তু একটু টাইটনেস আর একটু লাগবে। ও, আরেকটা ইনগ্রিডিয়েন্ট ভুলে গেছি, একটু নুন, হালকা অল্প একটু নুন দেবেন, তাহলে না এই যে কোনো মিষ্টি জিনিসের টেস্টটা ভালো আসে আর কি। এটা আমার মত, আপনি মেশাতে পারেন, নাও মেশাতে পারেন, কিন্তু এটা আমি ফিল করি। এই যে দেখুন, এবার আমি গোল্লা পাকাতে চেষ্টা করছি, কিন্তু একটু টাইটনেসের অভাব আছে। সেই জন্য আমি ওই রাজগিরা, যে পপড রাজগিরা, ওটাকেই একটু মিক্সিতে চালিয়ে পাউডার মতো বানিয়ে নিয়েছি। ওটা রাজগিরা আটার মতো লাগছে, এবং রাজগিরাটা এইভাবেই বানায়। যাই হোক, এই রাজগিরার আটাটাকে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তাহলে দেখুন, যেটা আমি বলছিলাম, যে যেন নাড়ু পাকানোর মতো কনসিস্টেন্সি হয়। এবার দেখুন, জিনিসটা একটু টাইট হয়ে গেছে, এবং এই যে দেখুন, নাড়ুর মতো পাকানো যাচ্ছে। বাস, আমার এইটুকুই দরকার, আর কিছু দরকার না। এইবার আমি আপনার যেরকম সাইজ পছন্দ, আমি মোটামুটি নাড়ুর যে সাইজটা তার থেকে একটু বড়, একটুই বড়, বেশি বড় না, এরকম এই আমার যে তাওয়াটা আছে, ননস্টিক তাওয়া, এটার মধ্যে দিয়ে 4-5টা করে দিয়ে, 5টা করে দিচ্ছি আমি।
আমি কয়েক স্লটে বানাবো। কী করব, এই যে দেখুন তাওয়াটার মধ্যে 1 2 3টে আর এপাশে 4টা 5টা আছে। হ্যাঁ, এই 5টা আমি বেক করব 20 মিনিট। মোটামুটি 15 মিনিটের পরে একটু দেখে নেবেন। আমার মনে হয় ওই 15 থেকে এক একটা ওভেনে এক এক রকম হয় তো, হ্যাঁ, সেই 20 মিনিট বা 15 মিনিটের পরে যেরকম আপনি যে রং চান, আপনার পছন্দসই রং পেয়ে গেলে আপনি নামিয়ে ফেলতে পারেন। এই যে শব্দেই বুঝতে পারছেন কেমন খাস্তা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই।